আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা দেখছেন অভি লাইফ ওকে ইউটিউব চ্যানেল। সাথে আছি আমি অভি। আর আজকে আমি দুটি প্রোডাক্ট রিভিউ করব। এই দুটি প্রোডাক্টই আমাদের জয়পুরহাটে একজন আমার খুব কাছের একজন অর্ডার করেছেন আমাকে। আর আমি এই দুটো প্রোডাক্ট খুব শর্ট টাইমে বানিয়েছি এবং এ গ্রেড বোর্ড দিয়ে বানিয়েছি। সুপার কোম্পানির 16 থিকনেসের মেহগনি কালার বা ওয়ালনাট কালার, যেভাবে চেনেন আর কি, অনেকে চকলেট কালার বা তেঁতুল বিচি কালারও বলে। পেছনে কিন্তু দুটো প্রোডাক্টেরই 6 মিলি মেলামাইন বোর্ড দেওয়া আছে। 6 মিলি মেলামাইন বোর্ড, এই কথাটা আমি প্রতিটি ভিডিওতেই বলি, কারণ 6 মিলি শুনলে শুনলে অনেকে মনে করেন যে হয়তো পেপার, বাট 6 এর মেলামাইন আছে। আবার সেটারও কিন্তু এ গ্রেড বি গ্রেড আছে, বাট আমাদের এটা এ গ্রেড। আর এ গ্রেডে অবশ্যই স্টিকার থাকবে, যদিও এখানে আমার স্টিকার দেখা কোনো লাভ নেই, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে স্টিকারটা কেমন হয়। এরকম এই যে পার্টেক্সের এরকম একটা গোল স্টিকার থাকবে, এটা থাকলে বুঝবেন যে এটা 6 মিলি অরিজিনাল। আর 6 আবার বি গ্রেড একটা হয়, সেটাও মেলামাইন, বাট ওটা দাম কম। আর এই ভিডিওতে আমি বর্তমান মেলামাইন বোর্ডের দাম কত সেটাও বলে দিব, ভিডিওর মধ্যেই বলে দিব। তাই আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর এই প্রোডাক্টের দাম কত, এই দুটি প্রোডাক্টের দাম কত, মাপ কত, সেটাও আমি বলে দেব। শুরু করছি আজকের ভিডিও। দর্শক, স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুটি প্রোডাক্টই মেলামাইন বোর্ডের তৈরি, 16 থিকনেস এ গ্রেড সুপার কোম্পানির মেহগনি কালারের। পেছনে পার্টেক্সের 6 মেলামাইন দেওয়া আছে, যেটা এ গ্রেডের। এবং পাশে প্রথমেই যেটা আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এটা হচ্ছে একটি শু র্যাক। এবং পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওভেন র্যাক, ওভেন স্ট্যান্ড বা ক্যাবিনেট যা বলা যায় আর কি। ওভেন র্যাক উপরে সবসময় আমরা এরকম একটি বিট দিয়ে দিই, যাতে করে ওভেনটা পড়ে না যায়, এবং সামনে ফাঁকা রাখা হয়, কারণ ওভেনের পাল্লা খুলতে হবে। নিচে একটা সেলফ দিয়ে দেওয়া হচ্ছে ফাঁকা, ট্রে বা যে কোনো কিছু জিনিসপত্র রাখার জন্য। পেছনে অবশ্য আমরা একটা ফুটো করে দিব পরবর্তীতে, যাতে করে কোনো তার বা কোনো কিছু পার করতে হলে দিক দিয়ে পার করা যায়। এবং তার নিচে দুটো পাল্লা দিয়েছি। এই পাল্লার মাপ কত সেটা মেপে আমি আপনাদেরকে দেখাবো। পাল্লার মাপ হচ্ছে, এক একটা পাল্লার মাপ কত ইঞ্চি করে? 15 ইঞ্চি। 15 ইঞ্চি বাই 21.5, 15 ইঞ্চি বাই 21.5, অর্থাৎ 30 ইঞ্চি বাই, দুইটা মিলায় 30 ইঞ্চি বাই 21.5 আছে। এবং পাল্লাতে কিন্তু আমরা দুটা পাল্লাতেই লক দিয়েছি, জেএস ক্যামেল লক, যেটা বর্তমানে ভালো চলছে। এবং পাল্লাতে কিন্তু কবজা দিয়েছি। এমনি জেনারেলি এই প্রোডাক্টগুলোতে কিন্তু পাতি কবজা ব্যবহার করা হয়, বাট এটাতে কিন্তু সোজা কনসোল কবজা ব্যবহার করা হয়েছে, এসএস টাচ, কারণ এটা অর্ডারের একটি প্রোডাক্ট। এক পাশের একটি যেটা মানে পাল্লা, এর ভেতরে একটা সেলফ দেওয়া হয়েছে এবং আরেক পাশে কিন্তু সেলফ দেওয়া হয় নাই। অর্থাৎ কাস্টমার খুব বুঝে শুনে এটা নিয়েছেন, যে যেন বড় জিনিস এবং ছোট জিনিস দুটাই রাখা যায়। তবে প্রবলেম হলে কিন্তু পাশের যে সেলফটা দেওয়া আছে এটা খুলে নেওয়া যাবে, যে কোনো সময় স্ক্রু দিয়ে খুলে নেওয়া যাবে। এবং আরও একটা কথা বলতে চাই, এইটা যদি গ্লাসের নেয় অনেকে, তাহলে গ্লাসের নিলে বারবার খোলার প্রয়োজন হবে না, গ্লাস ক্লিপটা একটু লুজ দিয়ে খুলে নিলেই হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 6 ইঞ্চি রড হ্যান্ডেল এসএস টাচ, যেটা বর্তমানে খুব চলছে আমাদের দেশে, সেটা দেওয়া আছে। তো এইটার যে হাইটটা কত আছে, এটার হাইটটা আছে হচ্ছে 36 ইঞ্চি এবং এটা লম্বায় আছে 2.5 ফিট, অর্থাৎ 30 ইঞ্চি। এটা হচ্ছে 30 ইঞ্চি এবং ডিপটা আছে 16। তো 16 ইঞ্চি ডিপ, 36 ইঞ্চি হাইট এবং লম্বায় হচ্ছে এদিকে দৈর্ঘ্যটাতে হচ্ছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট। তো এটার দামটা আমি একটু পরে বলছি, তার আগে শু ক্যাবিনেটটা বলি। এটা একটা গতানুগতিক শু ক্যাবিনেট বা শু র্যাক। এটাতে কোনো নকশা বা ডিজাইন নাই। এটাও এ গ্রেডের 16 থিকনেসের মেলামাইন বোর্ড, সুপার কোম্পানির। এটার উপরে একটা ড্রয়ার থাকে, সেম ড্রয়ারটা দেওয়া হয়েছে এবং ড্রয়ারের তলাতেও কিন্তু মেলামাইন বোর্ডই ব্যবহার করা হয়েছে, 6 মিলিটা। এবং এটার যে নিচে যে পাল্লাটা আছে, এই পাল্লার ভিতরে আমরা দুটা সেলফ দিয়ে দিয়েছি শু র্যাক। এবং এটাও 16 ইঞ্চি ডিপ, 16 ইঞ্চি বাই 2.5 ফিট, হাইটটা হচ্ছে 36 ইঞ্চি, একদম সেম ওভেন র্যাকের মতোই। এবং এখানে আমরা দুটা করে কবজা ইউজ করেছি। এবার আমি একটা আপনাদেরকে মজার বিষয় দেখাই। এই পাল্লার চাইতে কিন্তু এই পাল্লাটা একটু ছোট, আপনারা দেখতে পাচ্ছেন, বাট এখানেও কিন্তু আমরা দুটা কবজা ইউজ করেছি। যেটা বলছিলাম যে এখানে কিন্তু পাতি কবজা ইউজ করে অন্যরা, বাট আমরা পাতি কবজা ইউজ না করে কবজা দিয়ে দিয়েছি। আর এখানে আমরা দুটা কবজা দিয়েছি, কারণ এখানে 3টা কবজা দেওয়ার কোনো কাজ নাই। এটা হাইট অনুযায়ী, 30 ইঞ্চি হাইট অনুযায়ী দুটা কবজায় ঠিক আছে। আর ভিতরে দুটো সেলফ দিয়েছি, যেটা 16 ইঞ্চি ডিপ। অনেক বড় সাইজের জুতাও আপনার ভিতরে রাখতে পারবেন। আমাদের দেশে মনে হয় না যে এর চাইতে বড় আর দরকার আছে। আমরা 12 ইঞ্চিতে করে থাকি শু র্যাকের ডিপ, আবার 14 দিলে সেটাও অনেক বেশি হয়ে যায়। সেখানে এটা 16 দেওয়া আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং দুইটা সেলফ দেওয়া আছে, 3টা তাক ব্যবহার করতে পারবে। 6 ইঞ্চি রড হ্যান্ডেল যেটা দেওয়া আছে ড্রয়ারে এবং পাল্লাতে, এবং এখানে একটা লক ইউজ করা হয়েছে, যেহেতু মাঝখানে কোনো পার্টিশন দেওয়া নাই।
তো এই ছিল দর্শক দুটি প্রোডাক্ট, একটি ওভেন র্যাক এবং আরেকটা হচ্ছে শু র্যাক। তো এই দুটা প্রোডাক্টই মেহগনি কালারের 6 মিলি মেলামাইন বোর্ড পার্টেক্সের দেওয়া আছে পেছনে এবং পুরা বডিটা 16 mm মেলামাইন বোর্ড দেওয়া আছে। বর্তমানে সুপারের এবং পার্টেক্সের তো এ গ্রেড বি গ্রেড হয় না, সুপারের একটা ইকোনমি আসে যেটাকে আমরা বি গ্রেড বলি, আর সে কারণেই সুপারের বোর্ডটাকে আমরা এ গ্রেড বলি। যেহেতু বি গ্রেড আসছে তার মানে এ গ্রেড আসছে। বি গ্রেড বর্তমানে 1450 টাকা এবং এ গ্রেড 1850 টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে সুপারের, এবং পার্টেক্সেরটা 1850 টাকা এবং আকিজেরটা পাওয়া যাচ্ছে 1750 টাকা, এবং আকিজের একটা বোর্ড আছে সেটা হচ্ছে গ্লেস বোর্ড, সেটা পাওয়া যাচ্ছে 1380 টাকায়। এবং এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই 6 মিলি মেলামাইন বোর্ড পার্টেক্সের এ গ্রেডটা, অর্থাৎ পার্টেক্সের যেটা সিলযুক্ত সেটা হচ্ছে 1200 টাকা, 1180 টাকাও পাওয়া যাচ্ছে, কোনো কোনো জায়গায় 1150 টাকাও পাওয়া যাচ্ছে। আর যেটা সিল ছাড়া সেটার আমি এক্স্যাক্টলি এখনও শিওর না যে কোন কোম্পানির দিচ্ছে, বাট আমাদের ডিলাররা দিচ্ছে, সেটার দাম 1100 থেকে 1080 টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে। অনেক কোনো কোনো জায়গায় 1150 টাকাও নিচ্ছে। তো এটা বলে দিলাম। এখন প্রোডাক্টের দাম বলি। এই প্রোডাক্টটি এবং এই প্রোডাক্টটি মোটামুটি সেম, একই, তেমন কোনো পার্থক্য নাই, একই রকমই রেট, দুটাই 4500 টাকা করে প্রাইস। এবং 4500 টাকায় এই প্রোডাক্টটি আপনারা নিতে চাইলে ডিসক্রিপশন থেকে অ্যাড্রেস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের একটি মেলামাইন বোর্ড আসবাবপত্রের প্রস্তুতকারী প্রতিষ্ঠান। দীর্ঘ 10 বছর যাবৎ আমরা সেবা দিয়ে আসছি, অর্থাৎ আপনাদের সাথে আছি। আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের ঘর সাজাতে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাব আমরা আপনার পাশে, আপনার কাছে, এবং আমাদের প্রোডাক্ট দিয়ে আমরা আপনাদের সাথে পরিচিত হতে চাই। আর এই যে ইউটিউব চ্যানেল যেখানে আমি ভিডিওটি করছি, অনেক কষ্ট করে কিন্তু আমি ভিডিও করি, কারণ প্রফেশনাল কোনো ব্লগার আমি না, আমি জাস্ট আমার প্রচারের উদ্দেশ্যে ইউটিউবে আসছিলাম। বাট আপনাদের ভালোবাসায় শিখতো আমার ছোট চ্যানেলটি দিন দিন এখন অনেক বড় হয়ে যাচ্ছে। ইউটিউব থেকেও এখন কিন্তু আমার একটা আউটসাইড ইনকামের রাস্তা তৈরি হয়ে গেছে। এই সব কিছু ক্রেডিট গোজ টু আপনাদের মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমি পেরেছি এই প্ল্যাটফর্মে সার্থক হতে। আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে, এই ডিপার্টমেন্টেই থাকবো ইনশাল্লাহ। সকলের দোয়া চাইছি এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।